আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আক্তার রেসিপি। আজ ভিন্নভাবে গাজর এবং আপেলের স্মুথ জুস বানিয়ে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম, 2টা গাজর নিয়েছি। এখন গাজর 2টা ভালো করে ছুলে নিব। গাজর ছুলে নিয়েছি, এখন ছোট পিস করে কেটে নিব। গাজরগুলো কাটা হয়ে গেল। এখন একটা আপেল নিয়েছি, আপেলটা ভালো করে ছুলে নিব। আপেলটা ছুলে নিয়েছি, এখন ছোট পিস করে কেটে নিব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা ভালো রেসিপি তৈরি করতে পারবেন। আপেলটা কাটা হয়ে গেল। 20 গ্রাম আদা নিলাম, আদাটা ছোট পিস করে কেটে নেব। এখন ব্লেন্ডার করব। প্রথমে গাজরগুলো দিয়ে দিলাম, আপেল, আদা, 50 গ্রাম চিনির সিরাপ, 200 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি, 50 গ্রাম মধু। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টি অ্যাড করে নেবেন। 100 গ্রাম তরল দুধ, আইস পরিমাণ মতো, এখন ভালো করে ব্লেন্ডার করে নিব। অবশ্য আপনারা ভালো করে ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করে ফিরে আসব। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। ব্লেন্ডার করা হয়ে গেল, এখন পরিবেশন করব। রেডি হয়ে গেল গাজর এবং আপেলের স্মুথ জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এই জুসে অনেক পুষ্টিকর। আশা করছি আজকে জুস সকলের কাছে ভালো লাগবে। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।